এ ভাই 13 তারিখে যে ম্যাচটা আছে না মহাকালের সঙ্গে নেতাজি মাঠে, কোনটা? আরে নেতাজি মাঠের ওখানে রে, আরে টুর্নামেন্টটা রে। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ বল। আরে ওখানে একটা ছেলে পা ভাঙতে হবে। আরে করবি খানে, কখন যাবি বল, পুরো 108টা টুকরো করবো। আরে সবাই মিলে খেলবো, ওসব কথা বাদ দে এখন। আমরা মানে শোন, তোদের ভাই মানে আমি একটা প্রাইভেট জেট কিনেছি, বুঝলি তো? কি বলিস ভাই? কি বলছিস ভাই? বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হচ্ছে না? জানতাম বিশ্বাস হবে না। চ দেখাচ্ছি আজকে, চ। কত বড়